আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি মাহিনুর জান্নাত চ্যানেলে। কাছে এবং দূরে, দেশের বাহিরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। এখন যে রান্নার অংশটি দেখছেন, এটা আমার ৩-৪ দিন আগে করা ছিল। আমি ভিডিওটি করতে বসেছিলাম, এরই মধ্যে চারিদিকে কালো মেঘ হয়ে আসলো, যার কারণে আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তো ভেবেছিলাম ভিডিওটি হয়তো আর দেওয়া হবে না, তো আমি ভিডিওটিকে আর ডিলিট করতে পারিনি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। আজকে আমি রান্না করছি গরুর মাংসের তেহারি। কম মশলা দিয়ে কিভাবে খুব মজা করে তেহারি রান্না করা যায় সেটাই রান্না করছিলাম। একদিকে গরুর মাংস খুব ভালো মতো কষিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আরেকদিকে পোলোয়ার চাল ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। একটু বেশ টাইম নিয়ে ধুতে হবে, যেন এই ঘোলা পানি না থাকে। পানিটা সাদা হওয়া পর্যন্ত চালগুলোকে আমি ধুয়ে নিব। আর এইদিকে ছোট আলু নিয়েছি, ছোট আলুগুলোকে ছিলে আমি সামান্য তেলে ভালো করে ভেজে নিয়েছি। আসলে বিফ তেহারির সাথে ছোট আলু দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে আমার সবকিছু করা হয়ে গিয়েছে, আমি মাংসটাকে উঠিয়ে আলাদা করে রেখে দিয়েছি। আর পোলোয়ার চালটা এখন সেই মশলার সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। রান্না করার সময় যদি পোলোয়ার চালটা খুব ভালো মতো করে ভেজে নেওয়া হয়, তাহলে সেটা পোলাও হোক বা বিরিয়ানি হোক, রান্নার পরে বেশ ঝরঝরা হয়। জানি আমার প্রিয় আপুরা খুব ভালো মতো এটা জানে, তারপরেও বললাম আর কি, যারা নতুন তাদের কাজে লাগবে। আর এখন ফাইনাল লুক। তেহারিটা রান্না করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে, যদিও আমি নিজ হাতেই প্রথম রান্না করেছি। এখন যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি আগের ভিডিও থেকে 2 থেকে 3 দিন পরে করেছি। আজকে প্রচন্ড পরিমাণ গরম ছিল, দেখতেই পাচ্ছেন সূর্যের তাপ কত। তো এসিতে বসে আছি, মনে হচ্ছে যে এসির বাতাসটা ঠিক মতো ঠান্ডাও হচ্ছে না। তো কি আর করব, নিজ হাতেই চলে গেলাম পরিষ্কার করতে। মনে হচ্ছিল যে এসির ভেতরে কোনো একটা প্রবলেম হয়েছে, ময়লা জমেছে। তো খোলা মাত্রই দেখতে পেলাম যে আসলেই এসির উপরে যে ছাঁকনি থাকে দুটা, সেই ছাঁকনিতে অনেক ধুলাবালি জমেছে। তো এগুলোই এখন আমি পরিষ্কার করে নিব। আমি চাইলেও এসিটাকে আমি সার্ভিসিং করাতে পারতাম, যারা আসলে এসি পরিষ্কার করে তারা এসে এটাকে পরিষ্কার করে দিত। কিন্তু যেটা আমি নিজেই করতে পারি, সেটা কেন শুধু শুধু ওনাদেরকে দিয়ে করিয়ে টাকা নষ্ট করব। আমি একটা বোল নিয়েছি, তার ভেতর দিচ্ছি কিছু ডিটারজেন্ট, আর এখন নিয়েছি পানি। এটা এখন খুব ভালো মতো করে গুলিয়ে নিচ্ছি। আর যে ছাঁকনিগুলো আমি এখন নামিয়েছি, সেই ছাঁকনিগুলো এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এই ছাঁকনিগুলো অনেক পাতলা, খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ যে কোনো সময় এটা ফেঁসে যাবে বা ছিঁড়ে গেলে কিন্তু সমস্যা আছে। তো আমি যেহেতু পাকনামি করে এটা করেছি, আপনারা না পারলে এটা আসলে করবেন না, কারণ যখন দেখা যাবে যে আমাকে দেখে আপনি করেছেন, কোনো ক্ষতি হলো, তখন কিন্তু আবার আমাকেই বকা দিবেন, তাই না? আমি একটা ব্রাশের সাহায্যে খুবই আস্তে আস্তে করে জিনিসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ ধুলাবালি জমেছে। আর এই ধুলাবালি কিন্তু আমাদের নাকে মুখে অবশ্যই এসেছে, যেহেতু এসি দিয়ে ঘুমিয়েছি।
তো এটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। শুরু থেকে আপনি যদি আমার সঙ্গে এখনো থেকে থাকেন আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনি চাইলে সেটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ছাঁকনিগুলো ধুয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম বাথরুমের ভেতরে। যখন পানিগুলো ঝরে গিয়েছে এখন বারান্দায় নিয়ে এসেছি, দিলাম রোদে। যখন শুকিয়ে যাবে তখন আবার নিয়ে গিয়ে জায়গা মতো লাগিয়ে দিব। আর এই টুকটাক কাজ শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না প্রায় শেষ। এখন করব হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি। তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এখানে আমি কাচকি মাছ খুব ভালো মতো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ছোট আলু 4টা, এটাকে কুচিয়ে নিয়েছি চিকন করে। আলু বেশি দেইনি, আলু বেশি দিলে হয়তো খেতে ভালো লাগবে না, এই জন্য। আর এখন দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ ফালি করা। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে, এই জন্য দিয়েছি। আর এখন দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। আর দিব হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে আমি হাতে খুব ভালো মতো করে মাখিয়ে নিব। কাচকি মাছ তো অনেকভাবেই খাওয়া যায়, তো আমি যেভাবে আসলে রান্নাটা করেছি আমি সেভাবেই শেয়ার করেছি। আর রান্না হচ্ছে একটা শিল্প, কেউ কারো মতো রান্না করতে পারে না, বা টেস্টও একরকম হয় না, ভিন্ন ভিন্ন রকমই হয়। যারা হচ্ছে নতুন নতুন সংসার করছেন হয়তো আমার এই ভিডিওটি তাদের একটু হলেও উপকারে আসবে, তাই আর কি দেখানো। আর খেতে কিন্তু মন্দ হয়নি, বেশ মজাই হয়েছিল। হাতে মাখানোর ভেতরেও কিন্তু টেস্ট অনেক সময় জড়িয়ে থাকে। দেখা যায় যে মাখানোর ভেতরেও টেস্টটা অনেক সময় বেড়ে যায়। তো এটা আর কি আমার কথা না, আমি আসলে দেখেছি আমার আম্মাকে, যে আমার আম্মা যখন চচ্চড়ি করতো তখন খুব ভালো মতো করে মাখাতো এবং খেতে অনেক টেস্ট হতো। যদিও আমার আম্মার মতো আমার রান্না হয় না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি ভালো মতো রান্না করা বা শেখা, যেটাই বলুন। শেখার তো আর শেষ নেই, যতদিন না পর্যন্ত খুব ভালো মতো শিখতে পারছি চেষ্টা চালিয়েই যাব ইনশাল্লাহ। আর এখন অল্প একটু পানি দিচ্ছি। এই অল্প একটু পানিতেই আমি একটু মাছটাকে ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে দিব হচ্ছে পরিমাণ মতো একটু ঝোল, দিয়ে আবার চুলাতে বসিয়ে রেখে কিছুক্ষণ রান্না করে নিব। ওইদিকে মাছটা হচ্ছে আর এইদিকে আমি চলে এসেছি। আমার যে ফার্নিচারগুলো ধুলাবালি পড়েছে এগুলো তো পরিষ্কার করতে হবে। তো এক ফাঁকে রান্না হচ্ছে আর এক ফাঁকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখা যায় 2-1 দিন গ্যাপ দিলেই বেশ ধুলাবালি জমে যায়, আর ধুলাবালি জমলে ফার্নিচার একদমই ভালো লাগে না। আমি যে রান্নাঘর থেকে কাজ করে এসেছি সেটা আমার হাত দেখলে বোঝা যাবে, কারণ আমার হাতে দেখছি কালি লেগে আছে, আমি সেটা খেয়ালই করিনি। আর ওইদিকে মোছা শেষ, এদিকে এখন এসে দেখি মাছটাও প্রায় হয়ে গিয়েছে। তো মাছটাকে আমি নামিয়ে নিব। তার আগে একটু ধনিয়া পাতা কুচি করে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন 2 থেকে 3 মিনিট চুলার উপর রেখে
মাছটাকে আমি নামিয়ে নিব। সারাদিন কাজের তো আর শেষ থাকে না, একটা শেষ করে আরেকটা শুরু করতে হয়, আরেকটা শেষ করে আরেকটা শুরু করতে হয়, এই আর কি চলতেই থাকে পর্যায়ক্রমে। তো রান্নাঘর থেকে মাছটা নামিয়ে এসে চলে এসেছি রুম গোছানোর জন্য। সব সময় তো আমাদের রুমটাই গোছাই, সেটাই দেখাই। আর আজকে হচ্ছে মেয়ের রুমটা গোছানো একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার মেয়ের বেডরুম। যদিও এখানে সে তেমন একটা ঘুমায় না, এখানে সে খেলাধুলা এবং টুকটাক পড়াশোনা এগুলোই করে। ইচ্ছা আছে ওর রুমটাকে নিজের মনের মতো করে একটু গুছিয়ে দেওয়ার। আর এইদিকে রুমটা গোছাতে এসে দেখি সে একটা খাতায় আঁকাআঁকি করেছে এবং সেগুলা কেটেছে। কেটে সে হচ্ছে আঠা দিয়ে এই বেডের উপর সে সুন্দর করে লাগিয়ে রেখেছে। এই যে এখানে একটা বেডও এঁকেছে, আবার হচ্ছে একটা ফ্যান এঁকেছে। তো ওর সারাদিন এই টুকটাক দুষ্টামি চলতেই থাকে। সারাদিন যেহেতু বাসায় মেয়েটা একাই থাকে, তো ও ওর মনের মতো করেই সারাদিন খেলে এবং আমরাও সেভাবেই ওকে খেলতে দেই। যখন স্কুলে ভর্তি হয়ে যাবে তখন তো আর ইচ্ছা মতো খেলাধুলা করতে পারবে না, টাইম মেনটেন করেও চলতে হবে। আর আমিও ওকে কোনো চাপ দিই না এখন পড়ার জন্য, যে এখন পড়ো, এই টাইম মতো এটা করো সেটা করো। আমার কাছে কেন জানি ভালো লাগে না। মনে হয় এই তো কয়দিন পর তো আবার শুরুই হয়ে যাবে ওর চাপটা, তখন তো আর এভাবে আর মজা করতে পারবে না। বারান্দায় এসে দেখি এগুলো হচ্ছে 1 ঘন্টার মধ্যেই শুকিয়ে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণ রোদ উঠেছে। আর এখন এগুলো নিয়ে গিয়ে আমি লাগিয়ে দিব। তো এটা লাগিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে এসিটাকে আটকিয়ে দিচ্ছি, উপরের কাভারটা। আর এরপরে বেশ ভালোই রুম ঠান্ডা হচ্ছিল, তো নিজের কাছে খুবই ভালো লাগছিল যে না আমি কাজটা করতে পেরেছি। আর এইদিকে মেয়ের দুপুরের খাবার দিয়ে দিয়েছি, যেহেতু অনেক গরম পড়েছে, টেবিলে বসে আর খাওয়া যাবে না, তো রুমেই এসির নিচে ওকে খেতে দিয়েছি। মা মেয়ে খাওয়া দাওয়া শেষ করে বেশ খানিকটা শুয়ে বসে কাটিয়েছি। এরপরে বিকেল বেলার দিকে এসেছি ছাদে। ছাদে এসেই আরেকটা ছাদে চোখ পড়ে গেল এই আম বাগানে। আমগুলো নিচে ঝুলেছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই পাশে হচ্ছে সব উঁচু উঁচু দালান কোঠা। এই উঁচু উঁচু বিল্ডিং এর ফাঁকেই আমার আকাশের দিকে চোখ পড়ে গেল। আর দেখতে পেলাম হচ্ছে অনেক সুন্দর একটা মুহূর্ত। একটা জায়গায় খুবই সুন্দর কালার ধারণ করেছে আকাশ। আর দেখতে পেলাম একটা রকেট। তো আমি আর আমার মেয়ে রকেটটা দেখে খুবই মজা পেয়েছি। ছোটবেলায় যেমন মজা পেতাম তেমনটাই ঠিক। এই রকেটটার দিকেই চোখটা আটকিয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল ততক্ষণ পর্যন্ত তাকিয়েই ছিলাম। আর এই ঘাস ফুলগুলো গ্রামেই খুব একটা দেখা যায়, শহরে তো দেখা যায়ই না। তো এই বিকেল বেলাটা খুবই সুন্দর লাগছিল। আর ওই যে বিল্ডিং এর ফাঁকে সূর্যটাকে দেখা যাচ্ছে, কি যে সুন্দর। মনে হচ্ছে সূর্যটা নিচে নেমে এসেছে ওই বিল্ডিং এর ওপর, ছাদের ওপর। যাই হোক, এখন সূর্য ডুবে যাবে এই মুহূর্ত আর কি। আর এই যে রকেটটাতে এখনো চোখ পড়ে আছে, যাচ্ছেই। আকাশ, রকেট, সূর্য এগুলো নিয়ে গবেষণা করতে করতেই মাথার উপর দিয়ে চলে গেল হচ্ছে একটা প্লেন।
তো আমি আর আমার মেয়ে কি যে মজা পাচ্ছিলাম এই বিকেল বেলাতে, যে আমরা অনেক কিছুই দেখতে পেয়েছি আজকে, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।